প্রিয় দর্শক, কাক একটি সামাজিক পাখি, যাকে ঝাড়ুদারও বলা হয়। কিন্তু এই কাক আমাদের জন্য কতটা শুভ কতটা অশুভ, এই নিয়ে আজকে আমি ভিডিওটি তৈরি করলাম। আমাদের এই ভিডিওটি অবশ্যই প্রাচীন কিছু পৌরাণিক গ্রন্থ থেকে তথ্য সংগ্রহ করে করা হয়েছে, তাই অবশ্যই বিশ্বাসযোগ্যতার সঙ্গে দেখুন। আশা করি উপকৃত হবেন, আশা করি নতুন কিছু জানতে পারবেন। প্রতিদিনের শুভ আর অশুভ জেনে নিন কাকের গতিবিধি থেকে। হ্যাঁ, আমরা কাকের চরিত্র অতি প্রাচীন একটি শাস্ত্র, যেখান থেকে বলা হয়েছে যে মানুষের উপকার অপকারে কাক বিশেষভাবে তাদের কিছু ইঙ্গিত দিয়ে থাকে। কদিন আগেও এই গ্রন্থ থেকে সহজেই বশীকরণের বিভিন্ন বিষয় সম্পর্কে জানা যায়। আজ আমি আপনাদের জানাবো কাকের চরিত্র। কাককে কি করতে দেখলে আপনার জীবনে কি ঘটবে তা আপনি সহজেই জেনে যাবেন, যদি সঠিকভাবে এই প্রাণীটির ভাষা বুঝতে পারেন। যদি আপনি অবাক হয়ে যাবেন, এই ঘটনাগুলি আপনার জীবনের সঙ্গে এতটাই মিলবে, তখনই আপনি বুঝতে পারবেন কাক ভগবানের দূত। হ্যাঁ বন্ধুরা, কাকের কাছে ভগবান কর্তৃক কিছু সংকেত আসে, যা আপনার জীবনের গতিবিধিকে প্রমাণ করে দেয়। তাই অবশ্যই জানতে থাকুন, আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টি জানাচ্ছি। কোথাও যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছেন, এমন সময় দেখলেন কোনো উঁচু জায়গা থেকে কাক উড়ে নিচের দিকে নামছে। যাত্রা স্থগিত রাখুন। এমন দৃশ্য দেখার পর আপনার সেই কাজে কখনোই সিদ্ধি লাভ হবে না, অর্থাৎ আপনি যেখানে যাচ্ছেন আপনার কোনো প্রকার কাজ মিটবে না। তাই অবশ্যই আপনার যাত্রাটি স্থগিত রাখুন, কিছুক্ষণ পরে নতুন করে শুভ আরম্ভ করুন। যদি দেখেন উঁচু থেকে নিচের দিকে কাক উড়ে এসে মাংসখণ্ড নিয়ে নিচে নামছে, তাহলে অবশ্যই ফুটপাত ধরে চলুন, কারণ দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু খুবই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, কাকের এই সংকেত দেখে বোঝা যায়। যদি দেখেন কাক যাত্রাকালে একটি হাড় আবর্জনা থেকে উড়িয়ে নিয়ে এসে আপনার সামনে ফেলে দিল, বা আপনার থেকে কিছুটা দূরে হঠাৎ সেই হাড়টি ফেলে দিয়ে উড়ে গেল, তাহলে অবশ্যই জানবেন আপনার শত্রুতা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আপনার শত্রুর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, তবেই আপনার সমস্যা মিটবে। যাত্রার সময় কাকের মুখ যদি পূব থেকে পশ্চিম অথবা উত্তর থেকে দক্ষিণে উড়ে যায়, তাহলে জানবেন আপনার জন্য অত্যন্তই শুভ। মনে রাখবেন, পূব থেকে পশ্চিম দিকে যদি উড়ে যায় আপনার যাত্রাকালে, বা উত্তর থেকে দক্ষিণ দিকে ছুটে যায়, তাহলে জানবেন আপনি যে কাজে বেরোচ্ছেন সেই কাজে অবশ্যই সফলতা লাভ করবেন। সুতরাং আপনি অবশ্যই শুরু করুন। কোনো রোগীর রোগশয্যার পাশে যদি কাক মাংস টুকরো ফেলে বা লাল রঙের কাপড়ের টুকরো ফেলে, তাহলে জানবেন সেই ব্যক্তি রোগ সারার নয়, তার অসুখ সারার নয়, অবশ্যই তার ধীরে ধীরে অবনতি ঘটবে। বন্ধুরা, দুঃখ পাওয়ার কিছু নেই, কিন্তু এটাই সত্য। মন সুখ করে সাট্টা বা জুয়া খেলতে বসেছেন, এমন সময় দেখলেন আপনার মাথার উপর কা কা শব্দ করে উড়ে যাচ্ছে কাক। আসর থেকে উঠে পড়ুন, এদিন খেললে আপনি দফায় দফায় হেরে যাবেন। হ্যাঁ বন্ধুরা, লটারি খেলা বা সাট্টা খেলা করতে বসে যদি দেখেন আপনার মাথার উপর দিয়ে কাক উড়ে যাচ্ছে, কাউকে কিছু না বলে অবশ্যই আপনি উঠে পড়ুন, কারণ এর ফলে আপনার সমস্যা আরও বৃদ্ধি পাবে। রবিবার যদি কোনো কুয়োয় কাক মরতে দেখেন, তাহলে জানবেন, বুঝবেন যে মহামারী অজম্মা আসন্ন হয়েছে। ফলে
আমাদের সমাজে বড় সড় ক্ষতি হতে যাচ্ছে। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে আগেই। ওপরে যেসব বিষয়গুলি আপনাদের জানালাম, এছাড়াও বহু তথ্য রয়েছে কাকের সম্পর্কে, অবশ্যই ভিডিওর পরবর্তী অংশে আপনাদের জানাবো। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আজকে আমাদের নতুন বন্ধু রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাদের বহু মোটিভেশন জাগায় নতুন নতুন ভিডিও উপস্থাপনের জন্য। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবিলম্বে অন করে রাখবেন। বন্ধুরা, কাক আমাদের বিভিন্ন প্রকার উপকার করে থাকে। যদি আপনার বাড়ির পূর্ব দিকে দিনের প্রথম প্রহরে কাক ডাকে, তাহলে জানবেন আপনার আর্থিক উন্নতি হতে যাচ্ছে। ঠিক তেমনি যদি দিনের প্রথম প্রহরে আপনার বাড়ির পশ্চিম দিকে কাক ডাকে, তাহলে সাবধান হয়ে যাবেন, আপনার খরচা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়া যদি দিনের প্রথম প্রহরে আপনার বাড়ির দক্ষিণ দিকে কাক ডাকে, তাহলে জানবেন আপনার বাড়িতে কেউ অতিথি আসতে চলেছে। তেমনি যদি দক্ষিণ দিকে কাক ডাকে, তাহলে জানবেন আপনার আর্থিক উন্নতিরও বিশেষ যোগ রয়েছে। যদি পরন্ত বেলায় অর্থাৎ বিকেল 3-4টের পর আপনার বাড়ির পশ্চিম অথবা পূর্ব দিকে কাক ডাকে, তাহলে জানবেন দুটো বিপরীত ঘটনা ঘটবে। পশ্চিম দিকে কাক ডাকলে সাবধান, পূর্ব দিকে কাক ডাকলে আনন্দ করুন। হঠাৎ কিছু পাওয়ার আনন্দ আসবে যদি পূর্ব দিকে কাক ডাকে, আর যদি পশ্চিম দিকে কাক ডাকে তাহলে জানবেন আপনার জীবনে সমস্যা বাড়বে। যদি দেখেন কাক কিছু চুরি করে নিয়ে চলে যাচ্ছে আপনার বাড়ি থেকে, খুব সাবধান হয়ে যাবে। এটি কাক চুরি করছে না, আসলে কয়েকদিনের মধ্যেই কিছু হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার জীবনে। তাই অবশ্যই সব আপনার যে দ্রব্য সামগ্রী রয়েছে সাবধানে রেখে দিন, না হলে কিছু না কিছু অবশ্যই আপনার হারিয়ে যাবে। বন্ধুরা, আবার যদি আপনি দেখেন আপনার বাড়ির এক বিশেষ কোণে কাক প্রতিদিন বসে একটি করে খাবার খায় বা আপনার দেওয়া খাবার খায়, তাহলে জানবেন আপনার উপর থেকে গ্রহদোষ ধীরে ধীরে মুক্তি পেতে চলেছে। যদি আপনার সাধ্য থাকে সাধ্যমতো একটা টুকরো রুটি বা একটি বিস্কুট আপনি দিয়ে থাকবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আবার যদি দেখেন আপনার বাড়িতে সন্ধ্যের পর কোনো জায়গা থেকে কাকের শব্দ আসছে, তাহলে খুব সাবধান হয়ে যাবেন, কারণ আপনার প্রিয়জনের বিয়োগ ঘটতে পারে। বন্ধুরা, এইভাবেই কাক আমাদের জীবনে বিভিন্ন প্রকার সংকেত দিয়ে থাকে। আজকে আমার পক্ষে যতটা জানা ছিল আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনাদের একটি লাইক আমাদের অনেকটা মোটিভেশন জাগায় পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তাই অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি যে বেল আইকনটি আছে ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের বিভিন্ন উপাচার সংক্রান্ত ভিডিওগুলি সর্বপ্রথম পৌঁছে যায় আপনার কাছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। কাক ভগবানের দূত, তাই ভগবানের বিভিন্ন সংকেত সবার আগে আমাদের কাছে পৌঁছে দেয় এই কাক। তাই আমাদের অবশ্যই তাদের সংকেতগুলিকে কিছুটা হলেও জানতে হয়, পাঠ করতে হয়। আর যদি আপনি না জানেন, না বোঝেন, তাহলে সম্মুখ বিপদ থেকে আপনি কোনোভাবেই নিস্তার পাবেন না। কাক আপনার জীবনে শুভ অশুভ বার্তার যে সূচনা তা বয়ে আনে। কিভাবে আপনার জীবনে কিছু শুভ ঘটনা ঘটবে তা যেমন সংকেত দেয়, তেমনি কিছু অশুভ ঘটনারও সংকেত এই কাক দিয়ে থাকে। তাই অবশ্যই কাকের ডাককে অবহেলা করবেন না, কাকের ডাককে সঠিকভাবে বুঝতে শিখুন, তাহলেই আপনার জীবনে সমস্যা খুব সহজেই এড়িয়ে যেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী দিন খুব ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর কাকের ডাক মেনে চলবেন, কারণ কাক হচ্ছে ভগবানের দূত। নমস্কার।